হ্যালো মিস্টার লতিফ খান, তোমার মোবাইলে ফোন এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। কি হলো, ফোনটা ধরছেন না কেন? লতিফ ভাই, ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাই আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা ভিডিওর প্রথমে একটি রিংটোন আপনারা শুনতে পেয়েছেন। বাঁশির সুর দিয়ে আমার নিজের নামে রিংটোন ছিল, বাংলায় মেয়েদের ভয়েসে। তো বন্ধুরা, আপনি কি চান এইরকম বাঁশির সুর দিয়ে আপনার নিজের নামে মেয়েদের ভয়েসে বাংলায় রিংটোন তৈরি করতে? যদি আপনি চান আপনার নিজের নামে এইরকম রিংটোন তৈরি করতে বাঁশির সুর দিয়ে, তাহলে আজকের এই ভিডিওটিকে আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিকে কেটে কেটে দেখলে কিন্তু আপনি এইরকম বাংলায় রিংটোন বানাতে পারবে না। তো চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যাক। তো ভাইজান, আপনি যদি এই ভিডিওটিতে এখনো পর্যন্ত একটি লাইক না দিয়ে থাকেন তো প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। এখানে একটি শেয়ার বাটন পেয়ে যাবেন, শেয়ার বাটনে ক্লিক করে আপনার বন্ধুদের কাছে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে শেয়ার করুন। এখানে একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও বা গুড ভিডিও লিখে এখানে সেন্ড করে দেবেন। বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। তো বন্ধুগণ, বাঁশির সুর দিয়ে আপনার নিজের নামে বাংলায় মেয়েদের ভয়েসে রিংটোন তৈরি করার জন্য আপনার ফোনে দুটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। দুটি অ্যাপ্লিকেশন আপনি কোথায় ডাউনলোড করবেন ভিডিওর মধ্যে বলা থাকবে। তো সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর আপনার এখানে সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারে লিখবেন T2S লিখে সার্চ দেবেন। T2S লিখে সার্চ দিলে দেখুন এই অ্যাপ্লিকেশনটিকে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তো এখান থেকে আমি ওপেন করছি। তো আপনারা এখান থেকে ওপেন করে নেবেন অ্যাপ্লিকেশনটিকে। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে আপনি যেটি লিখে রিংটোন বানাতে চান সেটি এখানে আপনি লিখে নেবেন। তো এখানে আমি লিখে রাখিয়েছি আগে থেকে, তো এখানে আমি পেস্ট করে দিলাম। তো সর্বপ্রথমে এটি লেখার জন্য এখানে সর্বপ্রথমে একটি পেজ দিয়ে দেবেন। পেজ দিয়ে দেওয়ার পরে এখানে আপনি যা লিখতে চান, এখানে আমার জায়গায় আপনার নামটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে ডট ডট দিয়ে দেবেন, পেজ দিবেন, পেজ দিবেন, আবার লিখবেন, আবার ডট ডট দেবেন, আবার পেজ দেবেন, পেজ দেওয়ার পরে আবার লিখবেন, এখানে ডট ডট দেবেন। তো এরকমভাবে আপনি এখানে লিখে নিতে পারেন। লিখে নেওয়ার পরে এখানে দেখুন একটি প্লে বাটন পেয়ে যাবেন, এখানে প্লে করে আপনি শুনতে পেয়ে যাবেন। বা এখানে একটি সেটিংস আইকন দেখতে পেয়ে যাবেন, সেটিংসে আপনারা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করতে পর আপনাকে দেখুন এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে দেখুন সর্বপ্রথম ইংলিশ বলে একটি লেখা রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি বাংলা সিলেক্ট করবেন। বাংলা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনি 2 নম্বর যে অপশনটি পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে ইন্ডিয়ান নাম্বার 1 এটি সিলেক্ট করবেন, নাম্বার 1 ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে দেখুন একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে দেখুন বাংলা ইন্ডিয়া এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন মেয়েদের ভয়েস আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড করে নিতে হবে প্রথমে। তো এখানে ডাউনলোড করে নেওয়ার পরে এখানে আপনি বিভিন্ন অপশন আপনি দেখতে পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমি 2 নম্বর মেয়েদের ভয়েস এখানে আপনি প্লে করে শুনতে পারবেন। বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ। তো এখানে আমি 2 নম্বর যে অপশনটি রয়েছে এটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে এখানে একদম ব্যাক চলে আসবেন। একদম ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে আপনি এই প্রথম পেজে চলে আসবেন। প্রথম পেজে চলে আসার পরে উপরের দিকে দেখুন 3 ডট দেখতে পেয়েছেন। এই 3 ডট আপনারা ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন এক্সপোর্ট অ্যান্ড অডিও ফাইল বলে একটা অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে অডিওটি রয়েছে এটি কি নাম দিতে চান সেটি নামটি দিয়ে দেবেন। নামটি দিয়ে দেওয়ার পর আপনি কোন ফাইলে সেভ করতে চান সেটি এখান থেকে সেভ বাটনে ক্লিক করে আপনি সেভ করে নিতে পারবেন। এখানে দেখুন সেভ হচ্ছে, সেভ হওয়া পর্যন্ত আপনারা ওয়েট করবেন। তো এখানে দেখুন আপনার ফাইলে এই অডিওটি সেভ হয়ে যাবে। তো এখান থেকে আপনি শুনতে পারবেন। ওপেনে ক্লিক করে এটি শুনতেও পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার এই কাজটি হয়ে গেল। 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করা লাগবে, 2 নম্বর অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করার জন্য আপনার ফোনে গুগল প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে এখানে আপনি সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারে লিখবেন বেস্ট MP3 এডিটর লিখে সার্চ দেবেন। বেস্ট MP3 এডিটর লিখে সার্চ দিলে দেখুন আপনি এই অ্যাপ্লিকেশনটিকে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে আপনি ডাউনলোড করে নেবেন। আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। তো এখান থেকে আমি ওপেনে ক্লিক করেছি। অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার সাথে দেখুন আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে দেখুন একটি মিক্সার বলে একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনে যতগুলি অডিও রয়েছে সেগুলো আপনি এখানে সব দেখতে পেয়ে যাবেন এবং আপনি যেটি লিখে যে অডিওটি আপনি বানিয়েছিলেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এই অডিওটি বানিয়েছিলাম, তো এখান থেকে আমি সিলেক্ট করেছি। তো সিলেক্ট করে নেওয়ার পরে আপনার ফোনে কিছু বাঁশির সুরের মিউজিক আপনাকে ডাউনলোড করে রাখা লাগবে। তো আমি কিছু বাঁশির সুরের ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন ওই লিঙ্কে ক্লিক করে। তো আমি এখানে এই মিউজিকটি সিলেক্ট করে নিচ্ছি। এই মিউজিকটি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন 2টি মিউজিক চলে আসবে। চলে আসার পরে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে শুনতে পেয়ে যাবেন।
হলো ফোনটা ধরছেন না কেন? লতিফ ভাই ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন। তো দেখলেন বন্ধুরা, এখানে আমার রিংটোনটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পরে এখানে মিক্সার অডিওতে আপনি ক্লিক করে দেবেন। মিক্সার অডিওতে ক্লিক করে দেওয়ার সাথে দেখুন আপনার ফাইলে সেভ করার জন্য এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার সাথে দেখুন আপনার কাছে এরকম পেজ ওখানে চলে আসবে। এখানে দেখুন 100% সেভ হয়ে গেলে আপনার ফোনে এই রিংটোনটি সেভ হয়ে যাবে, বা এখান থেকে আপনার ফোনে রিংটোনটি সেট করে নিতে পারে। এখানে দেখুন সেট রিংটোন বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। তো এইরকমভাবে আপনার ফোনে আপনার নিজের নামে রিংটোন তৈরি করতে পারে বাঁশির সুর দিয়ে। তো ভাই আশা করছি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন এবং চ্যানেল নতুন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ওটাই আপনার দিনটি শুভ হোক।